কিন্তু ছোট মরিচের ঝাল মেশে আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ একটা স্পেস আছে, এই দেখেন ভালো একটা জায়গা আছে মোটামুটি। আপনাদের নিতে হলে আপনার যোগাযোগ যেই প্রাইসটা বলবে সেই প্রাইস থেকে 22% ডিসকাউন্ট আপনারা হচ্ছে বুঝে নেবেন। প্রাইসটা আমি হাই দেখতেছি কারণ দেখা গেছে প্রাইস আপ ডাউন করে, এক এক সময় এক এক রকম প্রাইস হয়। হয়তো কোনো সময় 10 টাকা আছে, কোনো সময় 20 টাকা হবে, কোনো সময় 30 টাকা হয়, আবার এমন আছে হুট করে 5 টাকা হয়। প্রত্যেকটা ফ্রিজে আপনারা কিন্তু ওয়ালটনের অফিসিয়াল যেই হচ্ছে পিয়াটা আছে, অফিসিয়াল যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টের ওয়ারেন্টি কার্ডটা পাবেন আপনারা। আর প্রত্যেকটা প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, সব কিছু এখানে বিস্তারিত লেখা আছে। তা আপনারা এইসব বুঝে নেবেন ইনশাল্লাহ। কোম্পানির যে অফিসিয়াল সার্ভিসটা সেটাই আপনারা পাবেন। এখন বাজারে যে রেটটা আছে এই রেটে কিন্তু আপনারা 22% ডিসকাউন্ট পাবেন না, কিন্তু একমাত্র মুস্কান ইলেকট্রনিক্সে আপনাদের জন্য, শুধুমাত্র আমার চ্যানেলের জন্য আর কি, আপনাদের সুবিধার্থে 22% ডিসকাউন্ট দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করতেছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে হচ্ছে বেসিক্যালি আপনারা জানেন মুস্কান ইলেকট্রনিক্স বরাবর চলে আসে, আজকে আবার চলে আসে আমার পিছনে। আপনারা দেখে বুঝতে পারতেছেন আমি কি নিয়ে কথা বলবো। বেসিক্যালি আমি হচ্ছে তাদের যে ওয়ালটন ফ্রিজগুলো আছে, ওয়ালটনে তারা একটা ডিলার হিসেবে কাজ করে থাকে। ওয়ালটনের অফিসিয়াল ফ্রিজগুলো তারা সেল করে থাকে অফিসিয়াল থেকেও কম রেটে। তো আজকে হচ্ছে আমরা বেসিক্যালি ওয়ালটনের ফ্রিজের সম্পর্কে জানাবো। চলেন বেশি কথা না বলে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। আর যারা আমার চ্যানেল ভিডিওটা প্রথম দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, তো দর্শক পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ফ্রিজ আছে ওয়ালটনের অফিসিয়াল ফ্রিজগুলা। তো আজকে হচ্ছে আপনাদেরকে কিছু ফ্রিজের বিস্তারিত জানাবো। আর প্রাইসটা আমি হাই দেখতেছি কারণ দেখা গেছে প্রাইস আপ ডাউন করে, এক এক সময় এক এক রকম প্রাইস হয়। হয়তো কোনো সময় 10 টাকা আছে, কোনো সময় 20 টাকা হবে, কোনো সময় 30 টাকা হয়, আবার এমন আছে হুট করে 5 টাকা হয়ে যায়। তা আপনারা হচ্ছে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। সো শুরুতে আপনাদেরকে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে ওয়ালটনের একটা ফ্রিজ, মডেল নেম হচ্ছে WFC 3D8। হ্যাঁ, WFC 3D8। এটার মধ্যে হচ্ছে রেটেড ভোল্ট হচ্ছে 220 ভোল্ট, আর হচ্ছে এটা রেটেড ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ, আর গ্রোস ভলিউম হচ্ছে 348 লিটার, নিট ভলিউম হচ্ছে 333 লিটার। আর এটার মধ্যে ন্যানো হেলথকেয়ার টেকনোলজি আছে। আর আপনারা হচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি অবশ্যই পাবেন। তো আচ্ছা, আপনাদেরকে এই প্রোডাক্টগুলো নিতে হলে এখানে চলে আসতে হবে। আর একটা বিষয় সেটা হচ্ছে সবসময় মাথায় রাখবেন, অবশ্যই এই প্রোডাক্টটা নিতে হলে আপনারা ফোন করে প্রাইসটা জেনে নেবেন, আপডেট প্রাইসটা। আর যেই প্রাইসটা বলবে সেই প্রাইস থেকে 22% ডিসকাউন্ট আপনারা হচ্ছে বুঝে নেবেন। তো এইটা গেল। তারপর আপনাদেরকে দর্শক আরেকটা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে এটা পাশেরটা। এই ফ্রিজটার নাম হচ্ছে WFC 3D8। সেম দুইটা মডেল, এইটার প্রাইসটাও সেমিলি হবে, সিমিলারলি একই, কালার হচ্ছে ডিফারেন্স আছে। তা আপনারা ফোন করে জেনে নেবেন, ইনশাআল্লাহ আপনারা কম দাম ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। এরপর আরেকটা আছে, সেটা এটার মডেলটা হচ্ছে WFC 3FS। আমি আবারও বলছি WFC 3FS। এটা হচ্ছে ন্যানো হেলথকেয়ার টেকনোলজি সম্বন্ধে আছে, অ্যান্টি ফাঙ্গাল গ্লাস ডোর আছে, তারপর হচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। আপনাদের লাগলে ইনশাআল্লাহ আপনারা বিস্তারিত ফোনে যোগাযোগ করতে পারেন, কম দাম ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এটার মধ্যে কিছু স্পেশাল ফিচার্স আছে, স্পেশাল ডিসকাউন্ট আছে। স্পেশাল ডিসকাউন্টটা হচ্ছে আপনারা হচ্ছে এই প্রোডাক্টে হচ্ছে 22% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন বাজারে যে রেটটা আছে এই রেটে কিন্তু আপনারা হচ্ছে 22% ডিসকাউন্ট পাবেন না, কিন্তু একমাত্র মুস্কান ইলেকট্রনিক্সে আপনাদের জন্য, শুধুমাত্র আমার চ্যানেলের জন্য আর কি, আপনাদের সুবিধার্থে 22% ডিসকাউন্ট দিচ্ছে। আমি আবার বলছি এই নাম্বারে আপনারা বিস্তারিত জেনে নেবেন, স্ক্রিনে দেওয়া আছে নাম্বারটা। তো এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে আরেকটা ফ্রিজ, ঠিক একই মডেলের একটা দেখতে পাচ্ছেন। এটার মডেলটা হচ্ছে WFC 3FS। এটা রেটেড ফ্রিকোয়েন্সি হচ্ছে আপনার 200 ভোল্ট, 220 ভোল্ট থেকে 240 ভোল্ট। আপনাদের এই ফ্রিকোয়েন্সিতে আপনারা সেটা পেয়ে যাবেন। আর এটার প্রাইসটাও খুবই কম, প্রাইসটা হচ্ছে ফোন করে বিস্তারিত জেনে নিতে হবে। কারণ হচ্ছে আপনারা এই রেটটা বুঝতে পারতেছেন, যদি এখন বাজারে রেট আপ ডাউন করে, এক এক সময় এক রকম হয়। আপনারা যে অফিসিয়াল প্রাইসটা থাকবে আপডেট প্রাইসে, সেইটার থেকে 22% ডিসকাউন্ট অবশ্যই বুঝে নেবেন আমার চ্যানেলের জন্য। 22% ডিসকাউন্ট না পাইলে আপনার মাল নিয়ে না যান, একটা কথা বলে দিলাম। আচ্ছা, এরপরে আরো একটা আছে, আই থিঙ্ক এটা সেম মডেল। তারপর আমি একটু বলি, হ্যাঁ, WFC 3FS সেম মডেলই আছে। এই তিনটা হচ্ছে আপনার সেম মডেল। এই মডেলগুলো এখন কিন্তু বাজারে পাওয়া যায় না, কিন্তু মুস্কান ইলেকট্রনিক্সে কিন্তু এই মডেলগুলো আছে। আপনাদের লাগলে আপনারা বিস্তারিত জানতে পারেন। তো এরপরে আমরা আপনাদের কিছু 8 থেকে কম দামি ফ্রিজ দেখাবো, তারপরে আমরা 8 থেকে দামি ফ্রিজগুলো যাবো। তো চলেন আমাদের সঙ্গে। এরপর হচ্ছে আমার এই পাশে কিছু ফ্রিজ দেখতে পাচ্ছেন, এইগুলোর মডেলগুলো আপনাদেরকে বলবো আর বিস্তারিত সম্পর্কে বলবো। এটার মডেল হচ্ছে WFB 2A803301।
আমি আবার বলছি WFB2A80301। এইটার মডেলটা হচ্ছে লেটেস্ট টেকনোলজি আপডেট একটা মডেল। এটার মধ্যে কম্প্রেসার গ্যারান্টি পাবেন আপনারা, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন। আর বিস্তারিত হচ্ছে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি সম্বন্ধ, অ্যান্টি ফাঙ্গাল টেকনোলজি সবকিছু আছে এইটার মধ্যে। আর সবথেকে বড় কথা হচ্ছে এইটার মধ্যে আপনার হচ্ছে 22% ডিসকাউন্ট পেয়ে যাবেন। মার্কেটের যে রেটটা আপনারা হচ্ছে ফোন করে জেনে নেবেন, ইনশাআল্লাহ এটা থেকে আপনারা 22% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, এটা গেল। তারপর একটা ফ্রিজ আছে, সেটা হচ্ছে WFA2A3। হ্যাঁ, 220 ভোল্ট 240 ভোল্টের মাঝামাঝি আছে, আর রেটেড ফ্রিকোয়েন্সি 50 হার্টজ। এটা কিন্তু ছোট মরিচের ঝাল মেশে আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ একটা স্পেস আছে, এই দেখেন ভালো একটা জায়গা আছে মোটামুটি। আপনাদের নিতে হলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে প্রত্যেকটা ফ্রিজে আপনারা কিন্তু ওয়ালটনের অফিসিয়াল যেই হচ্ছে পিয়াটা আছে, অফিসিয়াল যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টের ওয়ারেন্টি কার্ডটা পাবেন আপনারা। আর প্রত্যেকটা প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, সবকিছু এখানে বিস্তারিত লেখা আছে। তা আপনারা এইসব বুঝে নেবেন, ইনশাল্লাহ কোম্পানির যে অফিসিয়াল সার্ভিসটা সেটাই আপনারা পাবেন। তারপরে আরও কিছু ফ্রিজ আছে, সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। তো এরপরে আপনাদের কাছে আরেকটা ফ্রিজ আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে আরেকটা ফ্রিজ, এটার মডেল নাম্বারটা হচ্ছে WFE3D80501। আমি আবার বলছি WFE3800501। আচ্ছা, তো এরপর মধ্যে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি, অ্যান্টি ফাঙ্গাল গ্লাস সবকিছু আছে, 100% কপার কন্ডেন্সার, কপার দ্বারা নির্মিত হয়েছে। আর এটার ভিতরটা আমি একটু খুলে দেখাই, এটাও কিন্তু খুব বড়। এটার প্রাইসটা খুবই কম, আমি প্রাইসটা আজকে হাইট দেখতেছি, কারণ হচ্ছে আপনারা জানেন কিন্তু প্রাইস বাড়ে কমে। এখন আমি আপনাদের একটা প্রাইস বললাম, আপনারা পরে ভাইকে ফোন দিয়ে বলবেন ভাই আপনি আমাকে এই প্রাইসে মাল দিবেন, কিন্তু সে কিভাবে দিবে বলেন? এখন মার্কেটের রেট যদি বেশি হয়, সে আপনাকে তো সেই রেটও দিতে পারবে না। অবশ্যই সে হচ্ছে সেখান থেকে কমাই দিবে, তারপরে আপনার আগের রেটটা যেটা হুট করে বাইরে গেল, কিন্তু আপনি তো ওই রেটটা আপনাকে সে দিতে পারবে না, স্বাভাবিক ব্যাপার। এটা আপনারা বিজনেস করেন যারা, তারা বুঝেন ভালো। আর আরেকটা জিনিস হচ্ছে, যারা বিজনেস করেন ফ্রিজে ঢাকার বাইরে, তারা কিন্তু এখান থেকে ওয়ালটনের যে ডিলার প্রাইসটা আছে সেই প্রাইসে নিতে পারবেন। আপনাদের ফোন করে আপনারা জেনে নেবেন, ইনশাআল্লাহ আপনারা সেই রেটে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই আমার চ্যানেলে কথা বলবেন, আমার চ্যানেলে কথা বলে স্পেশালি একটা ওনার পাবেন। আর অবশ্যই এখানে ভাইয়া তো সবসময় বলে এই সময় ওনার ক্যামেরার সামনে একটু আনইজি ফিল করে, সে যার কারণে আসতে চায় না, কিন্তু আসলে অবশ্যই চায়ের দাওয়াত আছে এখানে, আপনারা আসলে তার সাথে দেখা করে কথা বলে সুন্দরভাবে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তো এটা গেল। তারপরে আরো একটা আছে সামনে, এই যে আরেকটা, এটার মডেলটা এখানে বিস্তারিত বোঝা যাচ্ছে না, তো আপনাদেরকে সবকিছু সামনে জানাবো। এটার মধ্যে ফিচার্সগুলো সেম, সার্টিফিকেট আছে একটা। আর এই যে এই ফিনিশিংটা, এটা কিন্তু খুব অসম একটা ফিনিশিং। আর এইগুলো কিন্তু ফ্রিজ ওয়ালটন অফিসিয়াল ফ্রিজ হিসেবে খুব সুন্দর সুন্দর সার্ভিস সিস্টেম পাবেন। ফ্রিজটা আমি পুরোটা খুলছি, এখন এটার স্পেসটা আপনারা বুঝতে পারবেন যে এটার কতটুকু স্পেস, কতটুকু সুন্দর স্পেস আছে। তারপরে নিতে হলে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। আর ওয়ালটনের ফ্রিজ মানে সবসময় কম দামে ভালো পণ্য, দেশি প্রোডাক্ট সবসময় ভালোই হয়, খারাপ হয় না কখনো। আর ওয়ালটনের ফ্রিজ মোটামুটি সারা বাংলাদেশে চলতেছে, এমনকি তারা বিদেশেও পাঠাচ্ছে। তো আপনাদের লাগলে ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। আমি আবার বলছি যে এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন আপনারা। আর এখানে যে চাবি আছে, একটা কি চাবি, এই যে লকের সিস্টেম যেটা, তো আপনাদের লাগলে ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। দর্শক, ওকে, ওই পাশে তো অনেকগুলো ফ্রিজ দেখছেন, এখন আমরা এই পাশে কিছু ফ্রিজ বলবো। এখানে মডেলগুলো কিন্তু খুব সুন্দর। এই যে ছোট মরিচের ঝাল বেশ একটা ছোট ফ্রিজ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু মুস্কান ইলেকট্রনিক্স হচ্ছে মোটামুটি কম দামে, একদম খুব কম দামে একটা ফ্রিজ। আর প্রাইসগুলো বলতেছি না আপনাকে, ওই কারণেই বলতেছি না আর কি, তো আপনারা ইনশাআল্লাহ সামনে জেনে নেবেন এই আর কি। তো এটার মডেলগুলো এখানে আছে মোটামুটি ভালোই, খারাপ না। WFD1F3 এটার মডেল। আর এগুলো মোটামুটি খুব কম দামে পাবেন আপনারা এখানে। এগুলো আমি খুলে দেখাচ্ছি বিস্তারিত আপনাদেরকে। আর আজকে একটু বাফারিং হচ্ছে, কারণ হচ্ছে কাজ ঠিক মতো করতে পারতেছি আর একটু, আর প্রবলেমের কারণে আপনারা দেখা যায় ঠিক মতো দেখাতে পারতেছি না আপনাদেরকে। ইনশাআল্লাহ আপনারা সামনে আরও নতুন কিছু মডেল আসবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এগুলা প্রত্যেকটা ফ্রিজে আপনারা হচ্ছে 22% ডিসকাউন্ট পাবেন। 22% আপনারা আইসা বুঝে নেবেন, ইনশাআল্লাহ আপনারা কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এই যেগুলো দেখতেছেন সেম, কিন্তু এগুলা খুব ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির এগুলা। আর মোটামুটি দেখা গেছে যে ফ্রিজের জগতে যত কিছু আছে তাদের এখানে প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল আছে, আবার আরও কিছু নতুন আসবে। আর ওয়ারেন্টি কার্ড এগুলো সব ওয়ালটন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, এই যে এখানে লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন। সার্ভিসগুলোও কিন্তু সেম পাবেন। আর এগুলোর একটা গ্যারান্টি ওয়ারেন্টি অনেক দিনের আছে সবগুলা। আসলে এখন আজকে মিলিয়ে বলতে পারতেছি না, কিন্তু ইনশাআল্লাহ সামনে আপনাদেরকে সুন্দর করে গুছা একটা ভিডিও দিব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আরও একটা, এগুলো কিন্তু খুব অসাধারণ, খুব সুন্দর আসলে দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের জন্য পারফেক্ট চয়েস হতে পারে এটা। তো ইনশাআল্লাহ আপনাদের কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট এখানেই পেয়ে যাবেন।
আর লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে আরেকটা মডেল আছে WFD 1F3, এটাও কিন্তু সেম 176 লিটার, আর ন্যানো হেলকার টেকনোলজি আছে, অ্যান্টি ফাঙ্গাল আছে, আর হচ্ছে সব কিছু সার্টিফাইড করা আছে এখানে। আর এই প্রোডাক্টগুলো দেখা গেছে যে আপনার খুব চলতেছে ঢাকা শহরে বা ঢাকার বাইরে। আর এইটার ফিনিশিংটা দেখেন, জাস্ট অসাম কিন্তু। এই যে ফিনিশিংটা দেখেন, খুবই কিন্তু সুন্দর আসলে ফিনিশিংগুলো। তো আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা কম দাম ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন।